চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর আসলাম। এসএসসি পরীক্ষা ছিল আর অনেক কারণে আমি ভিডিও করতে পারিনি। সো আজকে আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা যাব পার্বতীপুর, আমি যাবো, আমার টিম যাবে। সো পার্বতীপুর কেন যাব, ফ্রিতে কেমন করে টিকিট না কাটে কেমন করে আমরা পার্বতীপুর যাব এবং চা খাবো সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক বাটনটা চেপে নেবেন। সো গাইস, ফাইনালি এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনটা ওই যে ঢুকছে 20 মিনিট পর হচ্ছে লেট করে ঢুকলো। আমাদের আওয়াজ কথা 20 মিনিট, ওই যে আওয়াজটা পাইলেন তো, 20 মিনিট লস খাইলাম। তো ট্রেনে উঠে দেখা করতেছি আপনাদের সাথে। কাটিনি, তো ট্রেনটা যখন ছাড়বে তখনই উঠতে হবে আমাদেরকে। তো এটা হচ্ছে প্রথম টিপস অ্যান্ড ট্রিক্স, মনে রাখবেন। ফাইনালি মিশন আমাদের পাস, আমরা ফ্রিতে চলে আসলাম সৈয়দপুর থেকে পার্বতীপুর টিকিট ছাড়া। টিকিট ছাড়া আসছো তুমি ইয়াতে পার্বতীপুরে, কিছু বলবা? টিকিট ছাড়া ধনের শীষ আসছে এখানে, মানে এখানে কথা হলো কি BR বাপের রেল। সো ফ্রিতে চলে আসছি, ঠিক আছে। এবার একটু পরে আপনার সাথে দেখা হচ্ছে। আবার আমরা ফ্রিতে যে ট্রেনে যাইতে চাইলাম ওই ট্রেনটা এই যে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে। সো আমরা এখন নেক্সট ট্রেনে যাব। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমরা এই যে কিছু জিনিস খাইলাম এখন বর্তমানে। সো এখানে হচ্ছে পেঁয়াজুটাও টেস্ট, চিংড়িটাও টেস্ট, সবগুলাই মোটামুটি বলা যায় টেস্ট আছে। ফুলকপি খাবো না আমি এখানে, এমনি। মামা, দোকান কটা পর্যন্ত খোলা থাকে? তাও রাতের 9টা 10টা পর্যন্ত এই দোকানটা খোলা হবে। আমাদের কাঙ্ক্ষিত শাহ হোটেলের চা, আর শাহ হোটেলের ক্রাউডটা দেখেন। আমি আমার চাটা নিই। চায়ের মজাটা নেওয়ার পরে আপনাদেরকে বলতেছি চাটা কেমন, ঠিক আছে। তো আমাদের 1 কাপ চা 20 টাকা করে, 3 কাপ চায়ের এখানে 60 টাকা হয়েছে। এইটা হচ্ছে ব্যস্ত পার্বতীপুর শহর। সো গাইস, আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে সেই জায়গা আমি যেখানে পার্বতীপুর আসলে আসবই। এটা হচ্ছে পাবলিক স্কুল রোড, আর এই রোডে যে এই ব্যানারগুলো না থাকলে মানে তাহলে আরো সুন্দর লাগতো। গাছগুলো এত জটিল, দেখেন এদিকেও গাছ, একদম ওপি জায়গা, একটা ওভার পাওয়ার জায়গা, একটা খুবই সুন্দর। তো আমরা এখন যাবো এদিক থেকে একটু আন্টিদের বাসা। সো গাইস, ফাইনালি হচ্ছে আমরা মোটামুটি সন্ধ্যা হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন এই দেখেন গাছ, কি সুন্দর, এত সুন্দর প্লেস। গেল একটা, যাই হোক অনেক তাড়াতাড়ি আমাদের ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক,
এখন আমি যেটা বলতেছিলাম, এখন আমরা ইনশাল্লাহ যাবো হচ্ছে আমার আন্টি বাসা যাওয়ার পরে দেন ওখান থেকে হালকা শ্যুট করে তারপরে আমরা ইনশাল্লাহ আবার ফ্রিতে একেবারে বিনা টাকায় ট্রেনে যাব পার্বতীপুর থেকে সৈয়দপুর। তো আমাদের সাথেই থাকবেন, আর এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসলাম আন্টির সাথে দেখা করার জন্য। আন্টি আবার একটু নাস্তা পানির ব্যবস্থা করলো, না করলে হয় না, আমরা একটু বড় লোক। তো আন্টি এখন নাস্তা খাবো। দেন আমাদের ট্রেন একটা মিস হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ যাবো 7:30টার দিকে। তো আন্টিরা এই যে আমাদের নাস্তার ব্যবস্থা করছে এখানে। ফাইনালি রাত্রে এখন 8টার দিকে আমি চলে আসছি স্টেশনে। ফিয়াদ আর মুক্তাদি চলে গেছে কারণ তাদের একটু প্রবলেম ছিল। আমি চলে আসছি এখন পার্বতীপুর স্টেশনে আন্টি বাড়ি থেকে। এখন এখান থেকে ঝালমুড়ি খেতে খেতে বাড়ি যাবো। সো এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ পার্বতীপুর স্টেশনে আমরা চলে আসছি। স্টেশনে আমরা এখন ফেমাস খাবো, কী বলে ওটাকে, ঝালমুড়ি। সো ঝালমুড়ির দোকান ওই যে, এখন ঝালমুড়ির দোকানে যাই। মামা একটু সুখ দুঃখের আলাপ রাইখে একটু আমাকে দেন। মামা কয় টাকা করে? মামা 10 টাকা করে না? বানাবেন তো ভালো করে, আমি আপনার একটু বানানোটা ভিডিও করি। এত ফেমাস কেন এখানকার এত বিখ্যাত কেন আপনাদের এখানকার কি বলে ঝালমুড়ি? মশলা ভালো, লবণ দিলেন? সবাই কার উপরে কি টিক্কা মারতে পারে এটা জানে। এই যে মশলাটাই না? প্রতিদিন তা কেমন বেচা বিক্রি হয় মামা? হ্যাঁ 1000-1200 হয় মাস। এই যেটা হচ্ছে আমাদের মামা, এই মামার কাছ থেকে আমরা আসলে এই মামার কাছ থেকেই খাই। হ্যাঁ, এখন আমি খাই আপনাদেরকে রিভিউ দিচ্ছি কেমন। দেখি মামা দেখাই, এই যে হচ্ছে কাঙ্ক্ষিত আমাদের হচ্ছে কি ঝালমুড়ি। সো গাইস ফাইনালি ঝালমুড়িটা খাচ্ছি। এত টেস্ট, এক্সট্রিম লেভেলের টেস্ট, মানে খুবই জোস, একদম অনেক সুন্দর। এই যে মানে কি বলবো, এখানে হচ্ছে লেবু দিছে, লেবুর খোসা সহ, অ্যান্ড হচ্ছে আপনার এখানে রসুন, তারপরে মশলাটা তো একের 10-এর মধ্যে দেওয়া যায়, মনে করেন 9 দেওয়া যাবে আরামসে। খুব জোস, অনেক সুন্দর। পার্বতীপুর আসলে অবশ্যই ঝালমুড়ি আপনারা মিস করবেন না, অনেক টেস্ট। তো এখন আমাদের ট্রেন কেবল ফুলবাড়ি ছাড়ছে, এখন আধা ঘন্টা পর ট্রেন আসবে। আমি যে আঙ্কেলের সিটে এখানে বসে ভিডিও করতেছি। তো ট্রেন আসুক, তারপর চলে যাবো সৈয়দপুর। ফাইনালি যে ট্রেনটা আসার কথা ছিল 6টার দিকে, 6:30টার দিকে, ওই ট্রেনটা আসলো, এখন বাজে 10টা। সো ফ্রিতে গেলে তো একটু এগুলা তো মানিয়ে নিতে হবেই, ঠিক আছে। তো এখন চলে যাব বাড়ি। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, অ্যান্ড সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।